এটা 100% এ গ্রেডের মাল। যদি কেউ বি গ্রেড প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। নরমালটা একটু বড়, ডিপটা একটু ছোট। দেখেন কত পর্যাপ্ত সুন্দর পরিমাণ জায়গা আছে। এটা মোটামুটি মিডিয়াম ফ্যামিলি যারা আছে এটার সাথে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। প্রত্যেকটা ফ্রিজেরই এখনো ওয়ালটনের স্টেবিলাইজার প্রয়োজন হয় না। এটা আপনি 21% পাবেন। 21%? হ্যাঁ, এটা হলো 21% পাবেন। ডাবল ডোরে কোনো সমস্যা নাই। আপনার এই যে ধরার জায়গাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। প্রিমিয়াম কোয়ালিটি। প্লাস হলো ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার টাচ সিস্টেমের ভিতরে কোনো রেগুলেটর নেই, বাইরে থেকে সবগুলো কন্ট্রোল করতে পারবেন। মানে এটা নিলে আর কিছু লাগে না। অনেকে দেখা যায় স্বপ্ন থাকে একটা ডাবল ডোর ফ্রিজ, টেম্পার গ্লাস দেওয়া আছে। হ্যাঁ, এটা হলো উপরে যে ডিপটা আছে, ডিপের ক্ষেত্রে টেম্পার গ্লাস দেওয়া আছে। গরু দুইটা রাখা যাবে না? গরু দুইটা না, গরু মনে করেন যে আপনার গরু দুইটা যদি ইউজ করতে মানুষের দিবেন না আপনারা। হ্যালো সবাইকে, চলে আসছি ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আছি খান ইলেকট্রনিক্সে। আর এখানে আসলে কিন্তু আপনারা হিউজ ধামাকা পাবেন স্পেশালি ফ্রিজের উপর। যেহেতু সামনে পবিত্র রমজান চলে আসছে, এই জন্য কিন্তু ভাইরা একটা হিউজ আয়োজন করছে। আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন ফ্রিজের উপর। আর এই সম্পূর্ণ ভিডিওতে আমাকে হেল্প করবে আমাদের সবার প্রিয় জসিম ভাই। জসিম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহর পাকের মেহেরবানিতে অনেক ভালো আছি। সো ভাই, যেমনটা বলতেছিলাম, সামনে কিন্তু রমজান চলে আসছে, এই জন্য তো স্পেশাল একটা আয়োজন করছেন। সো আমাদের সাথে ডিসকাস করেন। আচ্ছা, এটা হলো রমজানের আসার আগে, আমাদের হলো রমজানের উপলক্ষে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আইসা মনে করেন যে আপনি দেখতে পারবেন যে কোনো ফ্রিজ, টিভি, এসি সবই আছে আমাদের। তো স্পেশালি আপনার হলো মানে ভিডিওটা করা হলো টিভির জন্য। তারপরেও যদি আপনার কারো কিছু লাগে, টিভি, ফ্রিজ, এসি তিনটাই আছে আমাদের এখানে। পর্যাপ্ত পরিমাণে ইউজ পরিমাণ দেখা যায় যে আপনার ডিসকাউন্ট পাবেন। এর ক্ষেত্রে আপনি একটু বেশি পাইতেছেন। ফ্রিজে 21% দিয়ে আপনি মনে করেন যে আপনি সম্পূর্ণ 21% ডিসকাউন্ট পাচ্ছেন ওয়ালটনের। মানে আপনারা ফ্রিজে 21% ডিসকাউন্ট দিতেছেন ভাইয়া? ডিসকাউন্ট পাচ্ছেন ওয়ালটনের যে কোনো ফ্রিজে, শুধু একমাত্র ডিডিটা বাদে। ডিডির ক্ষেত্রে আপনি 18% পাবেন, আর ডিডি ছাড়া যেগুলো আছে সবগুলো 21% পাবেন। আচ্ছা, অলরাইট। সো পাশাপাশি আমরা টেলিভিশন পাবো, তারপরে আপনারা পাবেন, এসি পাবো। সো তিনটা কিন্তু আপনারা খান ইলেকট্রনিক্স আসলে अवेलेबल ক্ষেত্রে পেয়ে যাবেন। 21%, আপনি এসির ক্ষেত্রে 15%, আর টিভির ক্ষেত্রে 18% পাবেন। টিভি নন স্মার্ট ক্ষেত্রে সেক্ষেত্রে 25% পাবেন। আচ্ছা, এবার বলেন আমাদের মানে আপনাদের যে কালেকশনগুলো আছে अवेलेबल প্রত্যেকটা কালেকশন দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আপনার প্রত্যেকটা কালার মানে কালেকশনই দেওয়া যাবে। যদি আপনার যদি কালার পছন্দ না হয় কোনো ফ্রিজের, সেক্ষেত্রে একটু সময় দিলে, একদিন সময় দিলে আপনার সেক্ষেত্রে কালার ব্যবস্থা করে দেওয়া যাবে। আমাদের শপের মানে লোকেশন হলো তেজগাঁ 7 রাস্তা, আকিস পাম্পের পিছনে। ওকে, বাংলাদেশ ভূমি ভবন এর ঠিক পিছনে আকিস পাম্প প্লাস হলো ভূমি ভবনের মাঝখানে যে রাস্তাটা আছে, এটার পিছনের সাইডে দোতলা ওয়ালটন শোরুম খান ইলেকট্রনিক্স। অন্য জায়গা থেকে আসতে পারেন, যেমন হাতিঝিল দিয়ে যদি কেউ আসে, তো সেক্ষেত্রে হাতিঝিল যে গোল চত্বরটা আছে, ঠিক এখান থেকে 2 মিনিট সময় লাগে হাতিঝিল গোল চত্বর থেকে আমাদের শোরুম। ওকে জসিম ভাই, যারা শপে আসতে পারবে তারা তো আসলোই, আর যারা আসতে পারবে না তাদের জন্য তো ব্যবস্থা রাখতে হবে। অবশ্যই, যারা শপে না আসতে পারে তাদের জন্য দেখা যায় যে কুরিয়ার সার্ভিস আছে বাংলাদেশের যে কোনো প্রান্তরে, ঠিক আছে? আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দেওয়া যাবে, মানে পণ্যটা একদম পৌঁছায় দেওয়া হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসে আপনি নিতে পারবেন। আপনার বাসার ঠিক কাছাকাছি যে কুরিয়ার সার্ভিসটা হয়, সেই কুরিয়ার সার্ভিস আপনি ইনফর্ম করলে সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। রাইট, মানে জেলা পর্যায়ে যে বোধগুলো আছে ওই বোধ পর্যন্ত কিন্তু ভাইয়া পৌঁছায় দিবে, দেন আপনাদের রিসিভ করতে হবে সেখান থেকে। ঠিক আছে? জি। ওকে, সো আমরা অনেক ইনফরমেশন দিয়ে দিছি, আর বাকি ইনফরমেশন আমরা প্রোডাক্ট দেখাইতে দেখাইতে ইনশাআল্লাহ দিয়ে দেব ইনশাআল্লাহ। সো ভাই, আমাদের কোনটা দিয়ে শুরু করতেছেন আজকে? একটু ছোট থেকে শুরু করি। একদম ছোট থেকে শুরু করব? হ্যাঁ, ওকে। এর থেকে ছোট আছে, কিন্তু ওটা হলো গোডাউনে, যার কারণে ইয়া করা যাইতেছে না। আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করে দেই। এই জায়গার স্পেসের জন্য আমি জাস্ট খালি এটা ইনফরমেশন জানাই দিব। হ্যাঁ। সো এটা কত লিটার হলো? 157 লিটার। এটা বলা হয় 9 সেফটি। নেট ভলিউম হলো 144 লিটার। প্রাইসটা হলো 29,190 টাকা। এটার প্রাইসটা হলো 29,190 টাকা। এটা 5,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,400 টাকা পড়বে এই ফ্রিজটা। 9 সেফটি একটা ফ্রিজ, 23,400 টাকা, 5,800 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। সো এটা কিন্তু অনেক ছোট এবং কিউটের ডাব্বা। হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি ব্যাচেলর আছেন বা নতুন সিঙ্গেল বিয়ে ফ্যামিলি আছে, তারা এই ফ্রিজটা ব্যবহার করতে পারবে। রাইট রাইট। এটা হলো 9 সেফটি, এটা হলো 10 সেফটি। এটা হলো 10 সেফটি বলা হয়। এটার মডেল হলো 1F3। এটা হলো 176 লিটার। নেট ভলিউম হলো 163 লিটার। ওকে। হ্যাঁ, এটা হলো 10.5 সেফটি বলা হয়। এটা 50 ডিপ, 50 নরমাল। ডিপ আর নরমাল সমান সমান 50-50 থাকবে। এটা হলো 176 লিটার। নেট ভলিউম হলো 163 লিটার। এটা 10.5 সেফটি বলা হয়, 1F3 মডেল। এটা হলো 32,590 টাকা। এর প্রাইস 6,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই 10.5 সেফটি। এই ফ্রিজটা 6,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন হলো 26,100 টাকায়। অনলি 26,100 টাকায় 26,100 টাকা এই ফ্রিজটা পাচ্ছেন। সো এটা কিন্তু র্যাম্বো একটা প্যাটার্ন আছে। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। সেম আরেকটা আছে, এটার
আচ্ছা এটা হলো GDEL আর এটা হলো GDXX GDXX এটা আচ্ছা সেম স্পেসিফিক কিন্তু সেম থাকবে তাই তো ভাই এটা হলো GDEL আর GDXX দুটো দুই মডেলের দুটোই 1F3 এটা ডিফারেন্ট আছে ভাই না ডিফারেন্ট এটা একটু হাতলের সাইডে একটু ধরা সিস্টেম এটাতে বলা হয় GDSH আর একটা আছে GDEL মানে ভিতরে কিন্তু সেম পাবেন GDSH আছে মানে তিনটা মডেল হয় GDEL GDSH GDHS ওকে তিনটা মডেল হয় এটা তিনটাই মানে র‍্যাক সিস্টেম আছে আপনার হাতল বলা হয় এটার ভিতরে পর্যন্ত জায়গা আছে 50 ডিপ 50 নরমাল সিঙ্গেল ফ্যামিলির জন্য সবচেয়ে বেশি এই ফ্রিজটা চলে সিঙ্গেল ফ্যামিলিদের জন্য সবচেয়ে বেশি এই ফ্রিজটা চলে মানে বেস্ট তাদের জন্য হ্যাঁ তারা মানে अवेलेबल নেই ওকে 6500 টাকা এটাও ডিসকাউন্ট থাকছে এটা ডিসকাউন্ট দিয়ে 26500 টাকা পড়তেছে এই ফ্রিজটার 26500 টাকা হ্যাঁ GDSH এই ফ্রিজটা নিতে পারবেন ওকে 10.5 সেফটি মডেল হলো 2B3 এটা মডেল হলো 2B3 ওকে হ্যাঁ এটা 223 লিটার নেট ভলিউম হলো 219 লিটার রাইট হ্যাঁ এটা হলো নেট ভলিউম এটা হলো 50 ডিপ 50 নরমাল এটা হলো এন্টি কুলার আছে দ্রুত ঠান্ডা করে প্লাস হলো ডিবের উপরে এটা হলো একমাত্র বাল্ব থাকে আচ্ছা ডিবের উপরে থাকে অন্যগুলো ডিবে বাল্ব থাকে না এটা ডিবে বাল্ব থাকে মানে ডিপ এবং নরমাল এটা 50 ডিপ 50 নরমাল মানে ডিপ এবং নরমাল 50 ডিপ 50 নরমাল GDEL এটা হলো 223 লিটার নেট ভলিউম 219 লিটার এটার প্রাইসটা হলো 37690 টাকা 7500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা নিলে 7500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটার জন্য নাইস অসাধারণ ওকে সো 7500 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা আপনার হলো 30200 টাকা পড়তেছে অনলি 30200 টাকা 30000 এটা বলা হয় 12.5 সেফটি 12.5 সেফটি এই ফ্রিজটা 30200 টাকা পড়তেছে আচ্ছা আপনারা যারা সেফটি বোঝেন তারা তো বোঝেনি আর যারা সেফটি লিটার বোঝেন লিটার যারা সেফটি বোঝেন সেফটি দুটেই বলে দিতেছি যারা অনেকে সুবিধা খেতে অনেকে বলা যে ভাই আপনার সেফটি কত অনেকে দেখা যায় যে আচ্ছা তারপরে আছে হলো আপনার 2D4 হ্যাঁ 2D4 আছে এটা হলো আপনার 244 লিটার নেট ভলিউম হলো 220 লিটার জসিম ভাই স্টার আপনার अवेलेबल কালার আছে প্রত্যেকটার अवेलेबल কালার আছে যদি কেউ কালার পছন্দ করেন অন্য কোনো কালার থাকে সেক্ষেত্রে আপনি বলেন আমি ওই কালারে দিতে পারবো জসিম ভাই মানে আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু অসম একটা কালার হ্যাঁ অনেক সুন্দর একটা কালার মানে অনেক সুন্দর একটা কালার এটা হলো 244 লিটার নেট ভলিউম হলো 220 লিটার এটা হলো 39190 টাকা এটার প্রাইস এটারে বলা হয় 4060 হ্যাঁ নরমালটা একটু বড় ডিপটা একটু ছোট দেখেন কত সুন্দর পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এটা মোটামুটি মিডিয়াম ফ্যামিলি যারা আছে তারা সিঙ্গেল ফ্যামিলির তো অনেক বড় এটা তারপরে মিডিয়াম যারা আছে তারা এই ফ্রিজটা নিতে পারবে মানে অনেক গোছানো ভাই অনেক সুন্দর একটা ফ্রিজ এটার প্রাইসটা হলো 39190 টাকা 7800 টাকা ডিসকাউন্ট পাবে এই ফ্রিজটায় আচ্ছা 7800 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটায় আপনি পড়তেছে 7800 টাকা ডিসকাউন্ট দিয়ে 31400 টাকা পড়তেছে এই ফ্রিজটা 31000 হ্যাঁ 13.5 সেফটি এই ফ্রিজটায় 31400 টাকা পড়তেছে আচ্ছা এটা হলো 2E0 14.5 সেফটি বলা হয় GDEL 250 লিটার নেট ভলিউম হলো 244 লিটার এটার যে কালার আছে अवेलेबल এটাও এন্টি কুলার এটা এন্টি কুলার দ্রুত ঠান্ডা হবে রাইট ঠিক আছে আর ওয়ালটন তো প্রত্যেকটাই 12 বছরের ওয়ারেন্টি আছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 4 বছরের এক্সপিয়ার প্রাইস প্লাসের ওয়ারেন্টি 5 বছর ফ্রি সার্ভিস এটা হলো 8200 টাকা ডিসকাউন্ট পাবেন 14.5 সেফটি এই ফ্রিজটায় 8200 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 33000 টাকা পড়তেছে 14.5 সেফটি এই ফ্রিজটা 14.5 সেফটি এই ফ্রিজটা 33000 টাকা হ্যাঁ 14.5 সেফটি ফ্রিজ 33000 টাকা পাইতেছেন 21% ডিসকাউন্ট দিয়ে তারপরে কি দেখতেছি ভাই তারপরে একটু বড় থেকে দেখি এটা হলো 3D8 ওকে এটা 19 সেফটি বলা হয় মানে এইটার লুকটা তো ভাই অনেক সুন্দর একটা ফ্রিজ এটা বলা হয় 4060 আচ্ছা এটা পর্যাপ্ত পরিমাণ অনেক দাম যারা কুরবানি ঈদে অথবা ইয়াতে ব্যবহার করেন বাসা ফ্যামিলি মেম্বার অনেকগুলা সেই ক্ষেত্রে দেখা যায় এটা অনেক সুন্দর ব্যবহার করতে পারবে রাইট হ্যাঁ তাদের এক্সট্রা ডিপের প্রয়োজন নেই এরা যারা ব্যবহার করবে তাদের কোনো ডিপের প্রয়োজন নাই কুরবানি ঈদের সময় ডিপের প্রয়োজন হবে না এত বড় পরিমাণ জায়গা এটার ভিতরে আমি একটা ফ্রেমে আপনাদের দেখাই দেখেন কতটা চমৎকার অনেক সুন্দর এটা হলো ভিতরে তিনটা র‍্যাক আছে এর ভিতরে তিনটা র‍্যাক নিচে তিনটা র‍্যাক উপরে দুইটা র‍্যাক আছে রাইট হ্যাঁ প্লাস হলো 1 2 3 4টা ইয়া আছে আর এই র‍্যাকগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাসের হবে টেম্পার গ্লাসের এগুলো পর্যাপ্ত পরিমাণ ওজন দিলে কোনো সমস্যা হয় না কিছু হবে না রাইট আচ্ছা এটা হলো আপনার 348 লিটার ওকে সো আমরা অফিসিয়াল এটা হলো 348 লিটার নেট ভলিউম হলো 333 লিটার এটার প্রাইসটা হলো 48490 টাকা 48490 টাকা হ্যাঁ এটা হলো কোম্পানির নেট প্রাইস প্রত্যেকটা প্রোডাক্টই কোম্পানির নেট প্রাইসের থেকে আপনি ওটা ডিসকাউন্টটা পাবেন এটা হলো 9700 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা 19 সেফটি এই ফ্রিজটা 9700 টাকা ডিসকাউন্ট পাবেন
এটা হলো 38,900 টাকা পড়বে এই ফ্রিজটা। 38,900 টাকা হলে 19 সিফটি এই ফ্রিজটা নিতে পারবেন। ওকে, মানে 21% ডিসকাউন্ট থাকছে। 21% ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে যেটা আছে এটা হলো বলা হয় 7.5 সিফটি। এটা হলো 307 লিটার, নেট ভলিউম হলো 301 লিটার। এর মডেলটা হলো 3x7 মডেল, 7.5 সিফটি, 307 লিটার, নেট ভলিউম 301 লিটার। এটা হলো আমাদের ওয়ালটনের ভাইরাল মানে ফ্রিজ। এটা হলো যারা ওয়ালটনের শোরুম আছে প্রত্যেকটা দোকানে এটা একটা করে কালার পাবেন। এই কালারটা প্রত্যেকটা শোরুমই পাবেন, মানে সবচেয়ে চাহিদাপূর্ণ একটা ডিজাইন। হ্যাঁ, এই সবচেয়ে বড় কথা। মানে আসলে কিন্তু সুন্দর করছে ভাই, অনেক সুন্দর করছে। আর এটা হলো সবচেয়ে বড় বেনিফিট হলো এটা হলো টেম্পার গ্লাস দেওয়া আছে। হ্যাঁ, এটা হলো উপরে যে ডিপটা আছে, ডিপের ক্ষেত্রে টেম্পার গ্লাস দেওয়া আছে। প্লাস হলো আপনি 5টা থাক পাইতেছেন। হ্যাঁ, হাতলের ভিতরে 5টা মানে থাক পাইতেছেন। মানে আমরা ডিপ এবং নরমাল দুইটাই পাচ্ছি। 50 নরমাল। এটা হলো যাদের ডিপ প্রয়োজন নাই, যে আমাদের ডিপের প্রয়োজন নাই, তারা নিতে পারবেন। যে একটা দিয়ে ডিপ পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আচ্ছা। এটা এক্সট্রা ডিপের প্রয়োজন নাই। এই ফ্রিজ যারা ব্যবহার করবেন তাদেরকে এক্সট্রা ফ্রিজের মানে কুরবানি দেবে, এটা ডিপের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইসটা হলো 45,690 টাকা। 9,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। 9,000 টাকা ডিসকাউন্ট 7.5 সিফটি ফ্রিজে এই 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা পড়তেছে হলো 3x7 36,990 টাকা। মানে প্রায় 36,990 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। 9,000 টাকা ডিসকাউন্ট পেয়েছেন এই ফ্রিজটায়। কিন্তু এটা হলো জিডি এক্সএক্স ইনভার্টার। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি। এটা হলো 90 টাকাতে সর্বোচ্চ 120 টাকা বিদ্যুৎ খরচ আসবে। এটা বলা হয় 30-70, মানে ডিপটা হলো 30%, 70% হলো নরমালটা। দেখেন, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ইয়ে আছে। এটা 100% এ গ্রেডের মাল। যদি কেউ বি গ্রেড প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা পুরস্কার। আর হলো এটার ভিতরে কোনো এক্সট্রা স্টেবিলাইজার প্রয়োজনের দেওয়া আছে, উইদাউট ভোল্টেজ স্টেবিলাইজার। এটার সাথে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। প্রত্যেকটা ফ্রিজেরই এখনো ওয়ালটনের স্টেবিলাইজার প্রয়োজন হয় না। এটা হলো 2N5 মডেল, 316 লিটার, 295 নেট ভলিউম। এটার প্রাইসটা হলো 44,990 টাকা। এটা 9,000 টাকা ডিসকাউন্ট দেয় 36,990 টাকা। প্রায় 9,000 টাকা ডিসকাউন্ট পাবেন 16.5 সিফটি এই ফ্রিজটায়। 3A2, এটা বলা হয় 17.5 সিফটি। 3A2 ডিডি। আমাদের ডিডি মনে করেন 18 সিফটি ডিডি হয়, 19 সিফটি ডিডি হয়, 21 সিফটি ডিডি হয়, 17.5 সিফটি ডিডি হয়। ডিডি এটা হলো মানে একটা হলো 15.5 সিফটি, মানে 2S2, এটাও ডিডি হয়। মানে এটা হলো মানে ছোট সাইজের ভিতরে ডিডি, ছোট থেকে একটু বড়, মানে মিডিয়াম সাইজ। এটা হলো 50 ডিপ, এখানে লেখা আছে 50 ডিপ, 50 নরমাল। প্লাস হলো ডিজিটাল ডিসপ্লে আছে। আপনার টাচ সিস্টেমের ভিতরে কোনো রেগুলেটর নেই, বাইরে থেকে সবগুলো কন্ট্রোল করতে পারবেন। টেম্পারেচার ভিতর থেকে আপনার কন্ট্রোল করা লাগবে না, বাইরে থেকে এটা টেম্পারেচার কন্ট্রোল করা যাবে। ব্ল্যাক কালার, ভিতরে সামনের দিকে আসলে ডিজাইন অন্যরকম হয়। 3A2 17.5 সিফটি। এটা উপরে 3টা র্যাক আছে, নিচে 3টা র্যাক আছে। উপরে 3টা র্যাক, নিচে 3টা র্যাক আছে। প্লাস হলো আপনার টেম্পার গ্লাসের ইয়া দেওয়া আছে। গ্লাস এগুলো হলো মনে করেন ডিজিটালে সব কিছু ছোঁয়া পাবেন এই ফ্রিজটা। ডিডির যে মালগুলো প্রত্যেকটা ডিজিটালে ছোঁয়া পাবেন। 3A2 ডিডি 47,990 টাকা এটার প্রাইস। এটা আপনার শুধু একমাত্র ডিডি মালে 18% ডিসকাউন্ট পাবেন, আর বাকি যা আছে সব 21% পাবেন। আর ডিডি এটা 10,000 টাকা ডিসকাউন্ট। আপনি ডিডি এই মালটা আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,990 টাকা পড়তেছে। অনলি 37,990 টাকা ডিডির এই 17.5 সিফটি ফ্রিজ আপনি নিতে পারবেন। এটাও 3A2 এটার হলো 212 লিটার, নেট ভলিউম হলো 290 সেমি। এটার রেটটা আবার এটা থেকে একটু কম। আচ্ছা, এটা থেকে এটা প্রায় 2,000 টাকা কম। এটা হলো 45,990 টাকা, আর এটা হলো 47,990 টাকা, মানে প্রায় 2,000 টাকা এটা থেকে এটা কম। ডিডি মালে 2,000 টাকা বেশি, ডিডি মাল ছাড়া 2,000 টাকা। কারো যদি ডিডি না প্রয়োজন হয়, ডিডি ছাড়া প্রয়োজন হয়, নিতে পারেন। এটাও 312 লিটার, নেট ভলিউম 290। 17.5 সিফটি এই ফ্রিজটা প্রাইস আসতেছে 36,990 টাকা অনলি। এটা সেম, মানে এটারও 3টা থাক, এটাও 3টা থাক। এটা হলো শুধু টেম্পার গ্লাস আলাদা, এটা হলো প্লাস্টিকের গ্লাস দেওয়া, জাস্ট খালি এতটুকু ডিস্টেন্স ভিতরে। ডিডি এটা হলো টাচ ডিসপ্লে, এটা হলো টাচ ডিসপ্লে ছাড়া। সেম ভিতরে এটা দেখেন, ওটা দেখেন, সেম, খালি এটা হলো টেম্পার গ্লাস দেওয়া আছে ভিতরে, আর এটা হলো প্লাস্টিকের দেওয়া আছে। 3V0 18 সিফটি বলা হয়। হ্যাঁ, এটা 341 লিটার, নেট ভলিউম 320 লিটার। এটা হলো GDEL ইনভার্টার। এটা হলো 18 সিফটি ইনভার্টার আছে, ইনভার্টার ছাড়া আছে, ডিডি আছে, ডিডি ছাড়া আছে, জিডি এক্সএক্স আছে। যার যেটা লাগে বলতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হলো পর্যাপ্ত পরিমাণের ভিতরে অনেক জায়গা, 50 ডিপ, 50 নরমাল। মনে করেন যে এক্সট্রা ডিপ প্রয়োজন নেই। এই ফ্রিজগুলো আরো বাসা থাকলে এক্সট্রা কারো ডিপ প্রয়োজন নেই।
মানে আপনারা যেহেতু 50-50 পাচ্ছেন, এলো 50-50 পাচ্ছেন, এক্সট্রা ডিপের দরকার নাই। 320 লিটারে 50 হলো 160 লিটার আপনি ডিপ পাইতেছেন, 160 লিটার আপনি নরমাল পাইতেছেন। রাইট, আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা হলো আপনার এই যে ধরার জায়গাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। রাইট, অনেক সুন্দর করছে। হ্যাঁ, অনেক সুন্দর। প্লাস হলো ইনভার্টার 90 টাকাতে সর্বোচ্চ 120 টাকা আপনার এটা হলো বিদ্যুৎ খরচ হবে পুরো মাসে। এটার প্রাইস হলো 48,290 টাকা। ওকে, আর 9,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। 18 সেপ্টেম্বর এই ফ্রিজটা 9,500 টাকা ডিসকাউন্ট পাবেন। 9,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,800 টাকা পড়তেছে 3v0 এই ফ্রিজটা। তারপরে আসেন এইটারে বলা হয় 21 সেপ্টি। 21 সেপ্টি, এটা কিন্তু হিউজ একটা ফ্রিজ। হ্যাঁ, অনেক বড়। এটা প্রাইস অনেক বড়, মনে করেন যে 6.5 ফিট বলা হয় এই ফ্রিজটার হাইট। আচ্ছা, ভাইয়ার একটু দেখেন ভাইয়া থেকে কিন্তু অনেক উঁচা। এটা হলো আমার থেকে, আমি 5 ফিট 7 ইঞ্চি আমার হাইট, আমার থেকেও এটা অনেক উঁচা। বড়। 6.5 ফিট বলা হয় এই ফ্রিজটারে। আচ্ছা, আমরা একটু ইয়াটা দেখাই দিই। সো এটা লিটারটা হচ্ছে, আমি নিটটা বলে দেই, নিটটা হচ্ছে 365 লিটার। হ্যাঁ, এটা হলো 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার। যেটা নেট ভলিউম এটা হলো ওই জায়গাটা আপনি ইউজ করতে পারবেন, মানে যতটুকু আপনি ইউজ করতে পারবেন থেকে 365 লিটার জায়গাটা আপনি ইউজ করতে পারবেন। রাইট, মানে ফোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ হলো এটা। ওরে ভাই, অনেক স্পেস। প্রত্যেকটা ফ্রিজেরই কালার দেওয়া আছে। যদি কারো কালার চয়েস, মানে এই কালার বাদ দিয়ে অন্য কোনো কালার চয়েস থাকে, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তারপরে যদি আমাদের গোডাউনের সাথে আপনার কালার ম্যাচিং না হয়, আপনার যে কালারটা সেটা দিতে পারবেন, আমরা ওই কালারে দেওয়ার ব্যবস্থা করব। একটা দিন সময় দিলে আপনার ওই কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু अवेलेबल কালার আছে, মাল अवेलेबल আসতেছে যাইতেছে, মানে স্থির থাকে না। রাইট, যতটুকু পর্যাপ্ত পরিমাণ ইয়ে দেওয়া আছে। এটা হলো 3F5 341 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার। এটা হলো 49,990 টাকা। এটার প্রাইস 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা 39,990 টাকা দা 21 সেপ্টি ফ্রিজ নিতে পারবেন আপনারা। মানে এইটা তো আপনারা ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট 21 সেপ্টি ফ্রিজ নিতে পারছেন। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো যারা ওয়ালটনের ডাবল ডোরের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চান, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট হবে। আমরা একটু দেখাই দিই এটা ভাই। এটা হলো আপনার পর্যাপ্ত পরিমাণ, মানে এটা নিলে আর কিছু লাগে না। অনেকে দেখা যায় স্বপ্ন থাকে একটা ডাবল ডোর ফ্রিজ, ওয়ালটনের পণ্য কিনে হন ধন্য। জসিম ভাই, গরু দুইটা রাখা যাবে না? গরু দুইটা না, গরু মনে করেন যে আপনার গরু দুইটা যদি ইউজ করতে মানুষের দিবেন না আপনারা, মানুষের দিয়ে যেটা রাখা দরকার ওটা রাখলেই চলে। বাট আপনারা চাইলে ভাই দুইটা গরু রাখতে পারেন। ফ্রিজ নন ফ্রস্টের প্রত্যেকটা মডেলেরই আছে আমাদের। যদি কারো কোনো নন ফ্রস্টের ফ্রিজ লাগে সেক্ষেত্রে ওনারা যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা নন ফ্রস্টের মডেলই আছে। রাখার স্বল্পতার কারণে, আর নন ফ্রস্ট গুলো কি এগুলো এমনি বেশি চলে, রাইট, যার কারণে অনেকে দেখা যায় নন ফ্রস্ট গুলো একটু পার্সেন্টেজ কম, 18% পাবেন নন ফ্রস্টের ফ্রিজ। কিন্তু আপনি হলো শুধু এটার জন্য, মানে ডাবল ডোর এটা আপনি 21% পাবেন। 21%? হ্যাঁ, এটা হলো 21% পাবেন। ডাবল ডোরে কোনো সমস্যা নাই। আপনারা চিন্তা করেন, আপনারা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা থেকে এটা হলো ডিডি ছাড়া, এটা ডিডিএল, ডিডি এখান থেকে 5,000 টাকা বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা রেটটা এটা হলো আপনার হলো 563 লিটার, নেট ভলিউম হলো 501 লিটার। এটার প্রাইসটা হলো 91,990 টাকা। 91,990 টাকা 5F3। ওকে, 563 লিটার, নেট ভলিউম 501 লিটার, জিডিএল। এটা আপনার হলো 21% ডিসকাউন্ট পাচ্ছেন। এটা 21% ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 17,500 টাকা মনে করেন ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। 17,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 17,500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ওরে ভাই, একমাত্র এই ফ্রিজটা ওয়ালটনের একটা, এই ফ্রিজটাই 17,500 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এটা ডিসকাউন্ট দিয়ে 83,000 টাকা পড়তেছে। যদি কারো পছন্দ হয়, ঠিক আছে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন দ্রুত, সমস্যা নেই। অ্যাভেলেবেল মাল আছে আপনার। এটা 6A9 আছে, মানে কারো যদি 6A9 লাগে তাও দিতে পারবো। যদি মানে রাখার স্পেসের কারণে আমাদের নিচতলা গোডাউন আছে, সেখানে আমাদের আরেকটা শোরুম আছে, ওই শোরুমও আমাদের আছে। মানে এক কথা হচ্ছে আপনাদের স্টক নিয়ে চিন্তা করার দরকার নেই। স্টক করে দিয়ে চিন্তা করার দরকার নেই। যদি কারো কিছু লাগে সেক্ষেত্রে আপনি ইনফর্ম করতে পারেন। 15% ডিসকাউন্টে আপনারা এসি গুলো নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আপনাদের ফিটিংটা ফ্রি থাকবে। ফিটিং ফ্রি, আচ্ছা, ডেলিভারি ফ্রি। জান, সো আজকের ভিডিওতে এগুলাই ছিল। ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা যাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।